ফুটবল তবে রে ইয়া। আরে বাবরে, এটা কি হলো? ভাগো! এই কি ভাঙলো রে? বাবু দিলে তো কাঁচের টেবিলটা ভেঙে। মা আমি কিচ্ছু করিনি। এই চুপ একদম, তুই করিসনি তো ভূতে এসে ভেঙে গেছে। থাক তুই এখানে। দূর কি যে বলি। আরে গাড়ি টায়ার আইডিয়া। বন্ধুরা আজ আমার পরীক্ষা শেষ হয়েছে। মার আমাকে আর বোনকে নিয়ে ঘুরতে যাওয়ার কথা, কিন্তু বোন বলটা মেরে টেবিলটা ভেঙে ফেলেছে আর আমাকে না নিয়ে ঘুরতে চলে গেল। যাই হোক, এখন নিজের বুদ্ধি দিয়ে কি বানাচ্ছি তা দেখার আগে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। মা এই দেখো আমি নিজের হাতে কি বানিয়েছি। ওয়াও বাবু, এটা খুব সুন্দর হয়েছে।